বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল পূজা ভট্টাচার্য চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে নিয়ে এসেছি একটা চ্যালেঞ্জ ভিডিও আর রিকোয়েস্টেডও ভিডিও। একজন আমাকে রিকোয়েস্ট করেছে, তাকে অনেক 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 থ্যাংক ইউ আর লাভ ইউ তোমাকে যে রিকোয়েস্টটা করার জন্য। তো আজকে রিকোয়েস্ট ভিডিওটা হচ্ছে যে ইয়ার্নিং ভিডিও, মানে উবাসি, আর বাংলাতে হচ্ছে হাই, হিন্দিতে উবাসি, আর ইংলিশে হচ্ছে ইয়ার্নিং ভিডিও। তো এখন বাজে 3টে, আমি 3টে থেকে ইয়ার্নিং ভিডিওটা শুরু করছি। উবাসি জানি না কীভাবে আমি হাই তুলবো। তো এখন দুপুর টাইম, অটোমেটিকই চলে আসবে হাই। তোমরা হাই তুলতে তুলতে ঘুমিয়ে যাও না, তাহলে আমার ভিডিওটা কে দেখবে? তো আমি প্রথমে বুঝতে পারছিলাম না যে ইয়ার্নিং ভিডিও, উবাসি ভিডিও মানে কীরকম। তো ইউটিউবে সার্চ করে দেখলাম যে এই জিনিসটা তো মজারই, একটু অদ্ভুত আর একটু মজার। তো চেষ্টা করি, জানি না কটা হাই তুলতে পারবো। তো তোমরা দেখতে থাকো আর আমি হাই তুলি আর তোমরাও আমার সঙ্গে সঙ্গে হাই তোলো। তো লেটস স্টার্ট। ভীষণ হাসি পাচ্ছে, হচ্ছে না। এমনি অন্য সময় অনেক হাই ওঠে, এখন কিন্তু আর হাই উঠছে না। হাই হচ্ছে না, হচ্ছে না। একটু ঘুম ভাবি, ঘুম পাচ্ছে ভাবি, তবে যদি হয়। আসছে কিন্তু চলে যাচ্ছে। স্নিজিং ভিডিওটা যেরকম নাকে সুড়সুড়ি দিয়ে হাঁচু হয়, কিন্তু এটা তো আর হবে না। এটা কিভাবে হবে? তো একটু ট্রাই করি। হাসছে কিন্তু চলে যাচ্ছে। একটু ঘুমাই, হ্যাঁ। এক অদ্ভুত চ্যালেঞ্জ ভিডিও। বড় হাই হচ্ছে না কিন্তু। একটা বড় হাই হলো এতক্ষণে। দেখো, দুটো হলো বড় হাই। তুলতে তুলতে হাই কিন্তু খুব হিংসুটে। একজনের হাই হলে কিন্তু আরো অপরের হাই হবে, তোমাদের হাই উঠবে, তোমরা কিন্তু ঘুমিয়ে যেও না তাই বলে। বড় হাই হলো না, হাইটা লজ্জা পেয়ে গিয়েছে। হাইটা কি করে জোর করে হয়? তিনটে হলো হাই, এখানটা ব্যথা করে গেল হাই তুলতে গিয়ে।
আজকে কিন্তু আমি নতুন নাইটি পরেছি। আমার দিকটা দারুণ ব্যথা করে গেল। সত্যি সত্যি ঘুমিয়ে যাওয়া। চারটে বড় হাই। সত্যি সত্যি ঘুমিয়ে যাবো কিন্তু। বড় হাই হলো না, ছোট হাই হলো। টাটা। আর পাচ্ছি না, আমার পেটে ব্যথা করে গেল হাই তুলে তুলে, এগুলো সব ব্যথা করে গেল হাই তুলে তুলে। তো এর থেকে বড় ভিডিও হয়ে গেলে আর কেউ দেখবে না। তো প্লিজ তোমরা লাইক শেয়ার কমেন্ট করো, আর যারা এখনও অবধি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করো। আর সবাইকে অনেক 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 ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো, খুব ভালো করে পুজো কাটিও। আর 2-1 দিন পরই পুজো। তো সবাই টাটা।